আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব সম্রাট অ্যাঞ্জেলফিশ নিয়ে। এটি সামুদ্রিক অ্যাঞ্জেলফিশের একটি প্রজাতি। এটি একটি রিফ সম্পর্কিত মাছ যা ভারতীয় ও প্রশান্ত মহাসাগরের স্থানীয় লোহিত সাগর থেকে হাওয়াই এবং অস্ট্রাল দ্বীপপুঞ্জ পর্যন্ত। এই প্রজাতিটি সাধারণত স্থিতিশীল জনসংখ্যার সাথে যুক্ত এবং বিলুপ্তির কোনো বড় হুমকির সম্মুখীন হয় না। এটি ফটোগ্রাফার, শিল্পী এবং অ্যাকোয়ারিস্টদের একটি প্রিয় কারণ এটির অনন্য উজ্জ্বল রঙের প্যাটার্ন রয়েছে। বর্ণনা যদি করতে যাই এই মাছটির, তাহলে সম্রাট অ্যাঞ্জেলফিশ ছোট থাকতে এবং প্রাপ্তবয়স্ক হওয়ার মধ্যে একটি উল্লেখযোগ্য পার্থক্য দেখা যায়। ছোট অবস্থায় গাঢ় নীল শরীর থাকে যা এক কেন্দ্রিক বক্ররেখা দ্বারা চিহ্নিত করা হয়। ফ্যাকাশে নীল এবং সাদার মধ্যে পর্যায়ক্রমে ক্ষুদ্রতম যা পরস্পরের মধ্যে সম্পূর্ণরূপে আবদ্ধ থাকে। এই রেখাগুলি পরবর্তী প্রান্তে উলম্ব হয়ে যায়। পৃষ্ঠীয় পাখনায় একটি সাদা মার্জিন আছে যা এবং পুচ্ছ পাখনা স্বচ্ছ। প্রাপ্তবয়স্ক নীল এবং হলুদ অনুভূমিক ডোরাকাটা চোখের উপর একটি গাঢ় নীল মুখোশ এবং একটি হলুদ পুচ্ছ পাখনা সহ একটি হালকা নীল মুখ। এই প্রজাতি সর্বোচ্চ মোট দৈর্ঘ্য 40 সেন্টিমিটার অর্থাৎ 16 ইঞ্চি পর্যন্ত হতে পারে। সম্রাট অ্যাঞ্জেলফিশের বিস্তৃত ইন্দো প্যাসিফিক ডিস্ট্রিবিউশন রয়েছে। এটি লোহিত সাগর থেকে দক্ষিণে পূর্ব আফ্রিকার উপকূল বরাবর মোজাম্বিক এবং মাদাগাস্কার, পূর্ব দিকে ভারত ও প্রশান্ত মহাসাগরের মধ্য দিয়ে তুয়ামোত দ্বীপপুঞ্জ এবং লাইন দ্বীপপুঞ্জ পর্যন্ত ঘটে। বাসস্থান এবং জীববিজ্ঞান। সম্রাট অ্যাঞ্জেলফিশ 1 থেকে 100 মিটার গভীরতায় পাওয়া যায়। প্রাপ্তবয়স্ক যারা এমন অঞ্চলে পাওয়া যায় যেখানে পরিষ্কার উপহ্রদ, চ্যানেল বা সমুদ্রের প্রাচীরগুলিতে প্রবালের সমৃদ্ধ বৃদ্ধি রয়েছে। এখানে এগুলি সাধারণত ধারের নিচে এবং গুহার মধ্যে দেখা যায়। অ্যাঞ্জেলফিশ যে কাজটা করে, তারা জোড়া গঠন করে। প্রাপ্তবয়স্করা ক্লিনার মাছ হিসেবে কাজ করতে পারে। বড় মাছ থেকে প্যারাসাইট পরিষ্কার করে। ভয় পেলে এই মাছগুলো ঠক ঠক শব্দ করতে পারে। পদ্ধতিগত দিক থেকে অ্যাঞ্জেলফিশ প্রথম আনুষ্ঠানিকভাবে 1787 সালে জার্মান চিকিৎসক এবং প্রাকৃতিক মার্কাস এলিয়েসার ব্লোস 1723 থেকে 1799 সাল পর্যন্ত জাপান হিসেবে দেওয়া টাইপ লোকেলিটারের সাথে চেটোডন এম্পারেটর হিসাবে বর্ণনা করেছিলেন। কিছু কর্তৃপক্ষ এই প্রজাতিকে সাবজেনাস সেখানে রাখে। নির্দিষ্ট নামের ইম্পারেট মানে সম্রাট এবং ডাচ নাম কিসার ভ্যান ইপান যার অর্থ জাপানের সম্রাট। 1719 সালে প্রকাশক লুই রেনার্ড দ্বারা পরিবর্তিত সম্ভবত এর মহামান্বিত চেহারা প্রতিফলন করে। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।